কুরুকুলে পিতামহ ভীষ্ম মহাশয়, ভুবন বিজয়ী বীর শুনো পরিচয়। শান্তনু রাজার পুত্র, নাম সত্যব্রত। জগতে সার্থক নাম, সত্যে অনুরত। স্বয়ং জননী গঙ্গা বর দিলা তারে, নিজ ইচ্ছা বিনা বীর না মরে সংসারে। বুদ্ধিভ্রংশ ঘটে হায় শান্তনু রাজার, বিবাহের লাগি বুড়া করে আবদার। মৎস্যরাজ কন্যা আছে নাম সত্যবতী, তারে দেখি শান্তনুর লুপ্ত হল মতি। মৎস্যরাজ কহে রাজা করো অবধান, কিসের আশায় কহ করি কন্যাদান। সত্যব্রত জ্যেষ্ঠ সেই রাজ্য অধিকারী, আমার নাতিরা হবে তার আজ্ঞাচারী। রাজমাতা কহু নাহি হবে সত্যবতী, তেই এ বিবাহ কথা অনুচিত অতি। ভগ্ন মনে হস্তিনায় ফিরিল শান্তনু, অনাহারে অনিদ্রায় জীর্ণ তার তনু। মন্ত্রী মুখে সত্যব্রত শুনি সব কথা, মৎস্যরাজপুরে গিয়া কহিল বারতা। রাজ্যে মম সাধ নাহি করি অঙ্গীকার, জন্মিলে তোমার নাতি রাজ্য হবে তার। রাজা কহে সাধু তুমি, সত্য তব বাণী। তোমার সন্তান হতে তবু ভয় মানি, কে জানে ভবিষ্য কথা দৈবগতি ধারা। প্রতিবাদী হয় যদি রাজ্য লাভে তারা। সত্যব্রত কহে শুনো প্রতিজ্ঞা আমার, বংশ না রহিবে মম পৃথিবী মাঝার। সাক্ষী রহ চন্দ্র সূর্য লোকে লোকান্তরে, এ জন্মে সত্যব্রত বিবাহ না করে। শুনিয়া অদ্ভুত বাণী ধন্য কহে লোকে, স্বর্গ হতে পুষ্পধারা ঝরিল পলকে। সেই হতে সত্যব্রত খ্যাত চরাচরে, ভীষণ প্রতিজ্ঞা বলে ভীষ্ম নাম ধরে। ঘুচিল সকল ব্যথা আনন্দিত চিতে, সত্যব্রতী রানী হয় হস্তিনাপুরীতে। ক্রমে হল বর্ষগত শান্তনুর ঘরে, জন্ম নিল নব শিশু সবে সমাদরে। রাখিল বিচিত্র বীর্য নামটি তাহার, শান্তনু মরিল তারে দিয়া রাজ্যভার। অকালে বিচিত্র বীর্য মুদিলেন আঁখি, পাণ্ডু আর ধৃতরাষ্ট্র দুই পুত্র রাখি। হস্তিনায় চন্দ্রবংশ কুরুরাজকুল, রাজত্ব করে সুখে বিক্রমে অতুল। সেই কুলে জন্মি তবু দৈব বশে হাই, অন্ধ বলি ধৃতরাষ্ট্র রাজ্য নাহি পায়। কনিষ্ঠ তাহার পাণ্ডু রাজত্ব সে করে, 5টি সন্তান তার দেবতার বরে। জ্যেষ্ঠ পুত্র যুধিষ্ঠির ধীর শান্ত মন, সাক্ষাৎ ধর্মের পুত্র কহে সর্বজন। দ্বিতীয় সে মহাবলী ভীম নাম ধরে, পবন সমান তেজ পবনের বরে। তৃতীয় অর্জুন বীর ইন্দ্রের কৃপায়, রূপে গুণে শৌর্যে বীর্যে অতুল ধরায়। এই 3 সহোদর কুন্তীর কুমার, বিমাতা আছেন মাদ্রী 2 পুত্র তার। নকুল ও সহদেব সুজন সুশীল, একসাথে 5 জনে বাড়ে তিল তিল। অন্ধরাজ ধৃতরাষ্ট্র শতপুত্র তার, অভিমানী দুর্যোধন জ্যেষ্ঠ সবাকার। পাণ্ডবেরা 5 ভাই নষ্ট হয় কিসে, এই চিন্তা করে দুষ্টু জলি হিংসা বিষে। হেনকালে সর্বজনে ভাসাইল শোকে, মাদ্রীসহ পাণ্ডু রাজা যাই পরলোকে। পাণ্ডু গেল মনে মনে ভাবে দুর্যোধন,
এইবারে যুধিষ্ঠির পাবে সিংহাসন। ইচ্ছা হয় এই দণ্ডে গিয়া তারি মারি, ভীমের ভয়েতে কিছু করিতে না পারি। আমার কৌশলে পাকে ভীম যদি মরে, অনায়াসে যুধিষ্ঠিরে মারি তারপরে। কুচক্র করিয়া তবে দুষ্টু দুর্যোধন নদী তীরে উৎসবের করে আয়োজন। 105 ভাই মিলি একসাথে আমোদে আহ্লাদে ভোজে মহা আনন্দেতেন মাতে। হেন পাকে দুর্যোধন পরম যতনে বিষের মিষ্টান্ন দেয় ভীমের বদনে। অচেতন হল ভীম বিষের নেশায়, সুযোগ বুঝিয়া দুষ্ট ধরিল তাহাই। গোপনে নদীর জলে দিল ভাসাইয়া, কেহ না জানিল কিছু উৎসবে মাতিয়া। এদিকে নদীর জলে ডুবিয়া অতল জলে ভীমের অবশ দেহ, কেমনে জানে না কেহ। কোথায় ঠেকিল শেষে বাসুকি নাগের দেশে। ভীমের বিশাল চাপে নাগে বসতি কাঁপে, দেহ ভারী কত মরে কত পালাইল ডরে। দংশিয়া ভীমের গায়ে মহাবিষ ঢালে তাই, অদ্ভুত ঘটিল তাহে ভীম চক্ষু মেলি চাহে। বিষে হয় বিষক্ষয় মুহূর্তে চেতনা হয়, দেখে ভীম চারিপাশে নাগেরা ঘেরিয়া আসে। দেখিয়া ভীষণ রাগে ধরি শত শত নাগে, চূর্ণ করে বাহু বলে মহাভয়ে নাগে দলে। ছুটে যাই হাহাকারে বাসুকি রাজার দ্বারে। বাসুকি কহে, শোনো আর ভয় নাহি কোনো, তুষিতারে সুবচনে আনো হেতা সযতনে। রাজার আদেশে তবে আবার ফিরিয়া যাবে, করে গিয়া নিবেদন বাসুকির নিমন্ত্রণ। শুনি ভীম কৌতূহলে রাজার পুরীতে চলে, সেথায় ভরিয়া প্রাণ করিয়া অমৃত পান। বিষের যাতনা আর কিছু না রহিল তার, মহাঘুমে ভরপুর সব ক্লান্তি হল দূর। তখন বাসুকি তারে স্নেহ ভরে বাড়ি বাড়ি আশিস করিয়া তাই পাঠাইল হস্তিনায়। সেথা ভাই চারিজনে আছে শোকাকুল মনে, কুণ্ঠির নয়ন জল ঝরে সেথা অবিরল। মগন গভীর দুঃখে ফিরে সবে ম্লান মুখে। হেন কালে হারা নিধি সহসা মিলালো বিধি, বিষদ হইল দূর জাগিল হস্তিনাপুর। উলসিত কলরবে আনন্দে মাতিল সবে।